Mr. Dibbendu Mondal, Assistant Professor of Greater Kolkata College of Engineering and Management under JIS Group. Welcome to the. This is the lathe. Here, turning operation is done. This is the mother of all machine, the shaping machine. Okay, flat surface finish is there. Here drilling machine. Here gear cutting is done with the help of that machine. Drilling machine. Okay, drill bit. Here you have to need the drill. আমি হচ্ছে রাজু দে, আপনার ওয়ার্কশপের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট। এটা হচ্ছে আমাদের ফাউন্ড্রি শপ। আর মেনলি এখানে আমরা মেটাল কাস্টিং করি, মেটাল, ঠিক আছে। আর মেনলি এটা কোল ফায়ার ফার্নেস, এখানে আমাদের কোল ফায়ার ফার্নেস। আর এটা আমাদের ফিনিশ জব। ড্র্যাগ বোর্ড অ্যান্ড ড্র্যাগ আছে, এখানে আমরা মোল্ডটা তৈরি করেছি এখানটাতে। আর এই হচ্ছে আমার গ্রিন স্যান্ড আছে, গ্রিন স্যান্ড দিয়ে আমরা এটাকে মোল্ডিংটা আমাদের কমপ্লিট করা যায়। আমাদের ফোল্ডিং শপ, এটা আমাদের ফোল্ডিং শপ। এটা হচ্ছে করার জন্য এখানে আমরা ডিফারেন্ট শেপে আনার জন্য করছি, ডিফারেন্ট শেপে আনার জন্য। এটা আমাদের ওয়েল্ডিং শপ। এখানে এটা হচ্ছে ইলেকট্রিক আর্ক ওয়েল্ডিং। এটা আর্ক ওয়েল্ডিং গ্যাস ওয়েল্ডিংয়ের ইকুইপমেন্ট। এখানে ছেলেরা কাজ করেছে, তার জবের